আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার 900 পিস পাখি যাবে সিলেটে। অরিজিনাল জাপানি জাতের পাখি। যাদের জাপানি জাতের অরিজিনাল পাখি লাগবে যোগাযোগ করবেন সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি এবং আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা বিশ্বস্ততার সাথে সবার সাথে লেনদেন করে থাকি। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যাদের পাখি লাগবে ইনবক্সে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন সাগর এগ্রো ফার্ম। ধন্যবাদ।